আজকে চলে এসেছি একটা নতুন ধরনের কাজ নিয়ে। স্কুলের যে প্রজেক্টগুলো বানানো হয় সেগুলো আজকে তোমাদের দেখাবো। কিভাবে খুব সহজে থার্মোকলের প্রজেক্ট বানানো যায় সেটা তোমাদের আজকে দেখাবো। আমার ভিডিওগুলো যদি তোমরা দেখতে থাকো তাহলে খুব সহজে আর্টের সব ধরনের কাজ তোমরা শিখে যেতে পারবে। আমি খুব সহজেই তোমাদের দেখানোর চেষ্টা করি একদম সহজভাবে কিভাবে করা যায়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে সবার প্রথম আমার ভিডিও তোমার কাছে পৌঁছতে পারে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা থার্মোকলটাকে 2x2.5 মাপে দুটো শিট কেটে নেব। একটা শিটে আমি পেন্টিংটা রেডি করব আর আরেকটা শিটটাতে থার্মোকলের যে মডেলগুলো রয়েছে ছোট ছোট মডেলগুলো সেগুলোতে কেটে নেব। তো আস্তে আস্তে করে আমি মডেলটা কেটে কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি প্রজেক্টটা বানানোর জন্য ব্যবহার করছি 1/2 ইঞ্চি থার্মোকল, ফেব্রিক কালার, ফেভিকলের একটা ছোট্ট টিউব আর স্কেচের জন্য অবশ্যই একটা রং পেন্সিল। ব্লু কালারের রং পেন্সিলটা ব্যবহার করার চেষ্টা করি, এতে আমার মার্কিং করতে খুবই সুবিধা হয়। আর থার্মোকল কাটিংয়ের জন্য অবশ্যই যে ছুরির প্রয়োজন হয় সেটা ব্যবহার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। বোঝার যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্টে জানাও, আমি যথাসম্ভব চেষ্টা করব তোমাদের সমাধান করার জন্য।
আমার প্রজেক্টটা আপাতত একদম শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। আশা করব এই প্রজেক্টটা অনেকের কাজে লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো বেশি বেশি করে, কমেন্টে জানাও কেমন হয়েছে। তোমাদের মূল্যবান মতামত আমার ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।